Hello everyone, this is Don and welcome to my channel Dream to Life. So আজকের ভিডিওটা টাইটেল থেকে বুঝে গেছে আজকে কিসের উপরে ভিডিও হতে চলেছে। আজকে এসেছে আমার নিউ ল্যাপটপ, তো আনবক্সিংয়ের ভিডিও আর ফার্স্ট ইমপ্রেশন দেওয়াই যাক। সাথে আমি পুরোপুরি স্পেক্সও বলে দেবো আর লিঙ্কও থাকবে ডেসক্রিপশানে। সো ইফ ইউ ওয়ান্ট টু বাই ইট আউট ইউ ক্যান ডেফিনেটলি চেক দ্যাট আউট ফ্রম দ্যাট লিঙ্ক গিভেন বিলো। সো এনিওয়েজ, আমাকে ল্যাপটপ কিনতেই হতো ফার্স্ট অফ অল, কারণ আগের ল্যাপটপটা দিয়ে হচ্ছিল না, হচ্ছিলই না। ল্যাপটপটার কনফিগারেশন ছিল 4 GB র্যাম। এটা আমি কিনেছিলাম প্রায় 4.5 বছর আগে। তো সেই সময় আই ওয়াজ নট ইনটু লাইক হেভি ভিডিও এডিটিং অর হেভি ফটো এডিটিং অ্যান্ড অল। সো সেই সময় যা রিকোয়ারমেন্ট ছিল অত কিছু সত্যিকারের কথা বুঝতামও না। তো যেটা নিয়ে নিয়েছিলাম অনলি 4 GB র্যাম ছিল, 1 TB হার্ড ড্রাইভ ছিল, SSDও ছিল না। সো এখন কমপ্লিটলি একটা গেমিং ল্যাপটপ নেওয়া হয়েছে, HP Pavilion Gaming Laptop. Now let's unbox this. So here is the box. অলরেডি এটা খুলে দিয়েছিল, কারণ এখন নিউ রুল অনুসারে ফ্লিপকার্টে যে ডেলিভারি বয় আছে সেই এসে চেক করে ইচ অ্যান্ড এভরিথিং। তো তার জন্য খোলা হয়েছিল, তার জন্য এটাও খোলা। HP। তো বক্সের মধ্যে যেটা একদম প্রথমে আছে সেটা হলো এই ড্যাশ চার্জার, টপ সাইডে রাখি। আর কিছু দিয়েছে, আর কিছু পেপার ওয়ার্ক। প্রথমবার ল্যাপটপ যেবার কিনেছিলাম সেবার আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, আর ল্যাপটপটার লিডটা এসেছিল ভাঙা। তো এবারে আমি একটু টেন্সে আছি যে আশা করি ভাঙা তো হবে না, মানে আগেরটা পুরোপুরি নড়ছিল, এটা অ্যাটলিস্ট নড়ছে না। ল্যাপটপ হেভি আছে, ইটস হেভি। সো বাঁদিকে যেটা আছে, বাঁদিকে এটা আছে USB 3.0 জ্যাক। ফার্স্ট হলো HDMI পোর্ট, তারপরে হলো USB 2.0, এটা হলো ইথারনেট, এটা হলো টাইপ সি পোর্ট, আছে হেডফোন জ্যাক, আর এটা আছে কার্ড রিডারের স্লট। সো দিস ইজ দ্য আউটলেট ভেন্টিলেশন। এখানে আছে দুটো ফ্যান, এটা একটা ফ্যান আর এদিকে একটা ফ্যান, আর এটা পুরোটাই গ্রিল। দ্য স্পিকার গ্রিলস, দিস ইজ দ্য পাওয়ার বাটন, আর a full size keyboard and keys are also very good. এখানে অলরেডি WASD মানে এরকমভাবে আলাদা করে দেওয়া আছে, কজ দিস ইজ দ্য গেমিং ল্যাপটপ। AMD 7 সিরিজের Ryzen গ্রাফিক্স কার্ড হলো NVIDIA GeForce GTX 650 Ti। গ্রাফিক্স কার্ডটা একটু ওল্ড, আর এখানে ক্লিয়ারলি লেখা আছে 144 Hz refresh rate. So screenের refresh rate 144 Hz. You will get 720p camera. Email address or phone number, then follow the instructions to sign in. I'll catch up with you once that's done. Hey, look, that's me, Cortana. Can I have permission to use the info I need to do my best work? No, not now. And Windows will be all yours. Looking forward to helping out. So let's begin with the specs. So এটা হলো HP Pavilion Gaming. So it has 144 Hz refresh rate screen is. So first of all, this is like 15.6 inch standard size laptop, and this comes with preloaded Windows 10 and also Office.
Office 2019, and this comes with the processor AMD Ryzen 7 series processor, I think 74800, and it also comes with NVIDIA GTX 1650 Ti graphics card, 4GB graphics card আছে এখানে। এছাড়া this variant comes with 16GB of RAM, 1TB of hard disk and 256GB of SSD card, I think NVMe SSD card। স্পিকারটা একদম উপরের দিকে, সো এর নিচে অ্যাকচুয়ালি এর নিচের দিকে কোনো স্পিকার নেই, তাই জন্য মানে কোনো কিছু মানে বেসিক্যালি কী হয়, যদি স্পিকার এই নিচের দিকে হয় তাহলে সেটা নিচ থেকে বাউন্স ব্যাক করে মানে একটু লাউডলি শোনা। তো এটা যেহেতু ওপরের দিকে গ্রিল, ওপরের দিকে বেসিক্যালি স্পিকারটা পুরোপুরি, সো it's not loud that much, even though I'll play some music, you can definitely check that out. And also it comes with the backlit keyboard, যেটা আপাতত বন্ধ আছে, I don't know why, সেটা কোথা দিয়ে চালু করতে হয় সেটা আমাকে একটু দেখতে হবে। Anyways I'll definitely check that out. And so this is all about the laptop, and this cost me around 78k, 78.5k. It offered in each, it cost something around 80 point something in Flipkart, so I got it from 78.5, which is I think a better deal, because I was actually looking for Asus as well. Asus means with all the same configuration, just Asus TUF A15, all with all the same configuration, just the graphics card was a little bit on the higher side. This comes with 1650 Ti, and that was like 1660 Ti, so that was the thing. But I chose this, and also one monitor is also coming, so I'll use that monitor while editing and all. So monitor আসতে চলেছে। The viewing angles are also good, so I can definitely say, means not like 175 degree, I cannot say that, but 145 to 150 55 max, the viewing angle is good. এখানে অ্যাকচুয়ালি ডিরেক্টলি এই লাইটটা পড়ছে, খুব বেশি অ্যাকচুয়ালি চোখে লাগছে না, কারণ ইট হ্যাজ আ ম্যাট স্ক্রিন, তো তার জন্য খুব বেশি রিফ্লেক্ট করছে না জিনিসটা। সো কালারসে আমার সেরকম তো কিছু এখন মনে হচ্ছে না, তো হ্যাঁ কালার মেবি আর লিটল পাঞ্চি, আমার দেখে খুব একটা মনে হচ্ছে না। আমার মনিটরটা আসুক, দেন আই উইল মেক আ সেপারেট ভিডিও টু কম্পেয়ার দ্য color gamuts that this screen has and that monitor has. That's it from the video. If you like this video for whatsoever reason, please like and comment down below. If you have any thoughts, just let me know. And ভিডিও আসবে, এবার তো এডিটিং এখানেই হবে। আমি আরেকটাও এরকম ভিডিও বানাবো যে অ্যাকচুয়ালি রেন্ডার হতে এখানে কত সময় লাগবে, কারণ আগের ল্যাপটপে রেন্ডার হতে আমার দিন বেরিয়ে যেত। And it has Octa core with 16 thread.